মর্নিং গাইস, আজকে স্টার্ট হচ্ছে সিকিম সিরিজের আরেকটা ভিডিও। আজকে ভিডিও 2। আজকে যাবো হচ্ছে আমরা লাচুং। এখান থেকে বেরিয়েছি একটু মার্কেট ঘুরতে, হোটেল থেকে জাস্ট বেরোলাম। 10টার সময় আমাদের লাচুং যাওয়ার গাড়ি আসবে আমাদের হোটেলে আমাদের নিতে। এখন একটু ওই পাশের মার্কেট টার্কেট ঘুরবো, ওই এমজি মার্কেটটায় যাবো। কালকে রাতে আর যাওয়া হয়নি, তো এখন ভাবলাম সকালবেলা একটু যাই ঘুরি। তো একটা জিনিসপত্র নেওয়ার আছে, সেই জিনিসপত্র একটু নেব। আর পাশে এত সুন্দর ভিউ দেখাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে ভিউটা দেখাই। পিছনে এই ভিউ, এখান থেকে পুরো টাউনটা দেখাচ্ছে। এই যে এখানে একটা গেট আছে, গ্যাংটক লেখা। এই গেটটার এই একটু এগিয়ে গেলে আমাদের হোটেলটা পড়ে। আর এই হোটেল থেকে পুরো এরকম ভিউ। আর এখান থেকে সিধা গেলে পড়বে এমজি মার্কেট। এখন যাবো এমজি মার্কেটে, যাবো গিয়ে একটুখানি টুকটাক দেখবো, যদি কিছু ভালো দেখি সেটা নেবো। মানে কয়েকজন গিফটও নেওয়া আছে বাড়ির জন্যে, তো সেটা দেখি এখন যদি পেয়ে যাই এখন নেবো, না হলে যেদিন ফিরবো ফেরার পথে নিয়ে নেবো। তো ঠিক আছে, যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি। সিকিমের রাজভবন পুরোটা এই জায়গাটা মোড়ের মাথায় আছে। আর এখানে সিকিমের রাজভবন। তো যাচ্ছিলাম তো এমজি মার্কেট, কিন্তু এমজি মার্কেট এখন আর যাবো না, কারণ হোটেল থেকে ফোন করলো, বললো গাড়ি চলে এসছে। আর হোটেলে গিয়ে এখন ব্রেকফাস্ট করার মতন আর টাইম নেই। দেখি এখানে কাছাকাছি তো মোমো টোমো কিছু পেয়ে যাই, খেয়ে তাহলে একেবারে গাড়িতে উঠে পড়বো। আরে আর ম্যাগি খাবারটা তো হতে পারে না, ম্যাগি তো নিয়ে নিয়েছি, অথেন্টিক পাহাড়ের ম্যাগি। ঠিক আছে, ম্যাগিটা টেস্ট করি, টেস্ট করে তারপর বলছি কিরকম হয়েছে। ম্যাগিটা টেস্ট করে নেওয়া যায়। হেবি গরম ম্যাগিটা। পারফেক্ট লাগে, মানে পাহাড়ে এসে সত্যি ম্যাগি খাবার ব্যাপারটাই একদম আলাদা। আর সকালবেলা বেশ ভালো ঠান্ডা ছিল, এখন আর ঠান্ডাটা নেই, ঠান্ডাটা অনেক কমে গেছে। এবার এরপরে যাই লাচুংয়ের গাড়িতে উঠবো, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে পুরো ভিডিওটা। তো ম্যাগি খেয়ে রুমে চলে এসেছিলাম, এসে এখন সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন বেরোবো লাচুংয়ের দিকে। এই রুমটা এখন চেক আউট করে নেবো, আবার আসবো অবশ্য 2-3 দিন পর আবার এখানেই আসবো যেদিন ফিরবো। তো এখন গাড়ি চলে এসছে, এখন বেরিয়ে তারপর বাইরে গিয়ে দেখাচ্ছি। তো এখন গাড়িতে উঠে পড়েছি, লাচুং স্ট্যান্ড থেকে গাড়ি ধরলাম। এখন যাবো সামনে, যা যা ভালো দেখতে পাই তখন তোমাদের দেখাচ্ছি। তো 1.5 ঘন্টার কাছাকাছি গাড়িতে উঠে এখন একটা ওয়াটারফল এসে পৌঁছালাম, ওয়াটারফল। এখানে গাড়ি দাঁড়ায়, সব গাড়ি দাঁড়িয়েছে। তো ওখানে গিয়ে দেখাচ্ছি, ওয়াটারফলটা সামনেই আছে, দেখাচ্ছি। এই যে ওয়াটারফলে পৌঁছে গেছি। গাড়ি করে এখান থেকে বেরিয়ে গেলাম, প্রায় 1/2 ঘন্টা গাড়ি। এই ওয়াটারফল এখানে ভালো ছবি তুললাম, খুব সুন্দর জায়গা। আর এখান থেকে নুডলস নিলাম, কয়েকটা জিনিসপত্র, খাওয়ার জিনিসপত্র নিয়ে নিলাম। সামনে যাচ্ছি, কারণ উপরে গেলে সেরকম কিছু আর পাওয়া যাবে না খাওয়ার মতন। আগের থেকে খুব অক্সিজেন যার দরকার পড়ে, অক্সিজেন সিলিন্ডার এইসব নিয়ে যাওয়া উচিত। ঠিক আছে, যাচ্ছি এখন সামনে। আর সামনের ভিউগুলো তোমরা দেখো, খুব সুন্দর সুন্দর ভিউ সামনে দেখাচ্ছি সামনের ভিউ। ডিকটু ড্যাম বলে একটা জায়গায় এসে এখন গাড়িটা দাঁড়ালো। 1:36 বাজে গাড়ি, এখানে সবাই দাঁড়াচ্ছে, সব রাইডাররা সব যাচ্ছে পরপর। একদিন আমিও আসবো নিশ্চয়ই রাইড করে, এই পুরো জায়গা পুরো এখানে ঘুরবো একদিন, রাইড করে নিশ্চয়ই আসবো একবার। তো পুরোই সামনে নদীটার নাম হচ্ছে তিস্তা নদী আছে, এই দিক থেকেও যাচ্ছে।
তো এখানে 10-15 মিনিট বললো দাঁড়াতে বললো 15 মিনিট মতন দাঁড়াও, আমি আসছি। ছবি টবি এখন সবাই তুলছে নেমে। তো এখনও পৌঁছাতে প্রায় 5-6 ঘন্টা, কারণ 6টা-7টার সময় গিয়ে পৌঁছাবে। এরপরে একটা জায়গায় দাঁড়াবে লাঞ্চ করার জন্য গাড়ি, সেখানে দাঁড়ালে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো ঠিক আছে, এখন এতটাই। আর ওই দূরে দেখা যাচ্ছে একটা মন্দির, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, মানে শিব ঠাকুরের মন্দির রয়েছে ওটা। আর এইটা হচ্ছে ড্যাম। হালকা হালকা বৃষ্টি শুরু হচ্ছে এখন এখানে। কি ওয়েদারটা এখানে এখন হয়ে গেছে, একদিকে রোদ উঠেছে, একদিকে মেঘ করে হালকা হালকা বৃষ্টিও পড়ছে। মারাত্মক পারফেক্ট ওয়েদার হয়েছে পুরো, যা লাগছে এখন জায়গাটা এত বেস্ট, মানে বলে বোঝাতে পারছি না সত্যি কথা। মানে চোখে না দেখলে এটা বলে বোঝাতে, মানে এতটা ফিলটা এরকম একটা, একবার তাও দেখিয়েছি শর্টস আপনাদেরকে। তো ওইখান থেকে বেরোনোর পর গাড়িটা একটুখানি কিছু প্রবলেম হচ্ছিলো গাড়িতে, এই গাড়িটাতে আমাদের কিছু প্রবলেম হচ্ছিলো, তার জন্য গাড়িটা একটু গ্যারেজে দাঁড় করিয়েছে। তো এখানে একটা ছোটো শপও আছে, সুন্দর দোকানটা, ওখানে দেখি কি পাওয়া যায়, কিছু যদি ভালো খাবারটার মতন কিছু পাওয়া যায় তাহলে নেবো, খেয়ে দেখাবো, কারণ খুব খিদা পেয়েছে। এখনও কোনো মানে ভালো জায়গায় পৌঁছাইনি যেখানে খাবার টাবার পাবো, মানে পেট ভরা কোনো খাবার পাবো। তো দেখি এখানে যদি কিছু পাওয়া যায় সেটা খাচ্ছি, খেয়ে দেখাচ্ছি তারপর। তো এখানে গাড়িটা দাঁড়িয়ে ছিল, গাড়িটা খারাপ হয়েছে, তো কিছু একটা প্রবলেম হচ্ছে গাড়িতে, এখানে পার্টসও পাচ্ছে না। দেখি এখানে কি করে, খাওয়া দাওয়াও কিছু এখানে হয়নি। এখানে যে হোটেলটা ছিল এখানটাতে শুধু জুস পাওয়া যাচ্ছে, সোডা, এছাড়া আর কিছু খাওয়ার মতন কিছুই নেই। হ্যাঁ, দাঁড়িয়ে আছি, এখন দেখা যাক পরে কি হয় কি না হয়, তারপরে দেখছি, যা হবে দেখাচ্ছি আপনাদের। তো এখানে গাড়ির পার্টস কিছু ছিল না, এখান থেকে বেরোলাম, উপরে আরও একটা গ্যারেজ আছে, সেখানে আই থিঙ্ক পার্টস পেয়ে যাবো। আর এখন বৃষ্টি নেমে গেছে এখান থেকে, সো বৃষ্টি শুরু হয়েছে, এখান থেকে যাচ্ছে গাড়ি, উপরে গিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। একটুখানি গাড়ি চলেই আবার গাড়িটা দাঁড়িয়ে পড়লো, কারণ পাহাড়ে নেমে গেছে ধস, এখন বৃষ্টি হচ্ছে প্লাস ধস নেমে গেছে, প্রচণ্ড খারাপ অবস্থা এখন। এখানে পুরো লাইন দিয়ে সব গাড়িরা দাঁড়িয়ে, প্রচুর গাড়ি দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে, প্রায় আধ ঘন্টা 45 মিনিট দাঁড়িয়ে আছে এখানে। এই যে অবস্থা, ধস নেমে এইটা পুরো ভেঙে গেছে, উপর থেকে ওই সামনে পুরো কাটিং হচ্ছে, পুরো ধস টস নেমে গেছে, কিছু যেতে দিচ্ছে না, খুব খারাপ অবস্থা এখন এখানে। প্রায় 1 ঘন্টার কাছাকাছি জ্যামে আটকেছিলাম, এই মাত্র গাড়ি আমাদের ছাড়লো সামনের দিকে। এখন যাচ্ছি সামনে, পুরো কুয়াশায় ঢেকে গেছে রাস্তাটা, এত সুন্দর লাগছে দেখতে এই রাস্তাটা, বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর। পুরো কুয়াশায় ভরে গেছে, পুরো কুয়াশা, চারিদিকে দেখা যাচ্ছে। আমরা যত উপরে উঠতে পারছি পাহাড়ের, তত দেখছি ল্যান্ডফলটা বাড়ছে। এখানে একটা ল্যান্ডফল হচ্ছে, পিছনে আরেকটা জায়গায় ল্যান্ডফল হয়েছিল। তখন দুপুরে এসছে, এখন সামনে কোথাও একটা লাঞ্চ করার জন্য দাঁড়াবো, দাঁড়ানোর পর তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখন প্রায় 4টে বাজে, প্রচণ্ড খিদা পেয়ে গেছে, গাড়ি এখন এসে দাঁড়ালো এইখানটাতে। পুরো চারিদিকটা কুয়াশায় মানে পুরো ঢেকে গেছে, পুরো ভরে গেছে, চারিদিকে কিছু দেখাও যাচ্ছে না, পুরো চারিদিকে মানে নিচ কিছু দেখা যাচ্ছে না, বা সামনে কিছু দেখা যাচ্ছে না, কোনো ক্লিয়ার ভিজিবিলিটি কিচ্ছু নেই, প্রচণ্ড কুয়াশা চারিদিকে। এখন দেখি কিছু খাবো, খুব খিদা পেয়েছে, দেখালো হলে দেখাচ্ছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, ব্লগও করতে পারছি না, এতটাই খিদা পেয়েছে। তো হোটেলটা একবার দেখিয়ে দিচ্ছি, আর কি খেতে দেয় সেটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে সামনের ব্লগে দেখাচ্ছি। ये राइस होएगा, ये क्या है? दाल है, मिक्स वेज, ओके, फूलगोभी, भिंडी, ओके, और ये পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আচার আছে, আর এছাড়া চিকেন দেবে। তো ঠিক আছে, নিয়ে দেখাচ্ছি তারপর আপনাদেরকে। এখানে বসবো, আর এই হচ্ছে এখান থেকে ভিউ, সামনে কাঞ্চনজঙ্ঘাটা পুরো দেখা যাচ্ছে। যেটা দার্জিলিং যেতে পারলাম না, এবার অনেক সামনে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আর পুরো মেঘ আমাদের নিচে, আমরা উপরে আছি। তো ঠিক আছে, খাবারটা দিক, ভিউ আছে এরকম, খেয়ে বলছি কীরকম খাবার দেখাচ্ছি। সামনে একটা ওয়াটারফল আছে, আই থিঙ্ক জুম করলে ঠিকঠাক বোঝা যাবে না, বাট সামনে একটা ওয়াটারফলও আছে, ওখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে, খাবারটা আসুক তারপরে দেখাচ্ছি। তো খাবার নিয়েছি, চিকেন নিয়েছি, এখানে পাঁপড় নিয়েছি, আর একটু স্যালাড দিচ্ছে। এখন খাই, খেয়ে কমপ্লিট করি, আর তোমরা ততক্ষণ একটু ভিউজ দেখে নাও বাইরে। তো খাওয়া দাওয়া করে এখন বেরোলাম, জাস্ট একটা স্ট্রিং নিয়ে নিয়েছিলাম এখান থেকে, 5 টাকা বেশি নিল স্ট্রিংটার দাম। সো এই একটা ভিউ দেখাচ্ছি পিছনে, মানে এই হোটেলটার নিচের দিকে ভিউটা শুধু দেখো, এই হচ্ছে ভিউ এখান থেকে, মুরগি ডাকছে, এত সুন্দর লাগছে জায়গাটা, মানে আমি বলে বোঝাতে পারবো না, মানে
এখানে যদি না না আসো এসে বুঝতে পারবে না এতটা সুন্দর জায়গাটা। পাহাড়টা ঢেকে আছে কুয়াশার জন্য। কিছুক্ষণ আগে ওই দিক থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছিল, একদম ক্লিয়ার ওই দিকে কাঞ্চনজঙ্ঘা শট ছিল। এত সুন্দর লাগছে জায়গাটা, এত সুন্দর ভিউ এখানটায়। আসতেই হবে এখানটায়, আসলে বুঝতে পারবে। তো ঠিক আছে, এখন বেরোবো এখান থেকে। বেরিয়ে তারপর সামনে যদি কিছু দেখানোর থাকে দেখাচ্ছি, নয়তো পৌঁছে গিয়ে আবার দেখাচ্ছি, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি আর মোবাইলে চার্জও নেই, এটা হচ্ছে আরেকটা কথা। এই এখন এখানে দাঁড়িয়েছিলাম, ফকটক পুরো কেটে গেছে। দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, পুরো ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার। উপরে বরফ দেখতে পাচ্ছে, ওই যে ওই দূরে দেখা যাচ্ছে একদম কাঞ্চনজঙ্ঘা। এই হচ্ছে ভিউ, মারাত্মক ভিউ, মারাত্মক মানে মারাত্মক, বললে বোঝাতে পারবো না, এত সুন্দর ভিউ এখান থেকে। কটা টাইম ল্যাপস দেখে নাও তাহলে এই ভিউর। 5:30 বাজে, এখন গাড়ি আসলো। গাড়ি মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছিলো, ও আবার এখানে কোথায় গেছিলো গাড়ি ঠিক করাতে, এইমাত্র আসলো, এখনও ওই জায়গাটাতেই দাঁড়িয়ে আছে। মানে খুবই খারাপ অবস্থা। এখনই ভিজিবিলিটি চলে যাবে, এখান থেকে এখনো 50 কিলোমিটার রাস্তা, 5:30 প্রায় বাজে। দেখি এখন কি হয়, কি করে যাই, কি করে সব হয় সব দেখাচ্ছি আপনাদেরকে, দেখা যাক। তো গাড়ি আবার আমাদের দাঁড়ালো, 6টা বাজতে যায়। এখন আসলাম হচ্ছে নাগা ফলস। তো এটা অসাধারণ সুন্দর, এটাও দাঁড়াও দেখে না, পিছনটা ক্লিপ দেখিয়ে দিচ্ছি ভালো করে, তাহলে দেখতে পাবে। তো 8:16 বাজে এখন, এই মাত্র পৌঁছালাম আমরা। জাস্ট লাচুংটা করলে প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন রুম নিচ্ছি, রুম নিয়ে তারপর ঘরে গিয়ে দেখাচ্ছি। তো এখন রুমের ভিতরে এন্টার করে গেলাম। তো এখানে একটা বড় বেড আছে, ডবল বেড। এখানে জল দিয়ে গেছে, গরম জল আছে। টাউন ভিউ রয়েছে এখান থেকে, এইটুখানি বেসিক রুম ব্যাস। সো আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি একটু রাতে ডিনারটা করবো। প্রচণ্ড খারাপ অবস্থা, এখানে মারাত্মক ঠান্ডা। এখানে আজকে এখন দেখাচ্ছে হচ্ছে 8.5 ডিগ্রি টেম্পারেচার, মানে প্রচণ্ড ঠান্ডা এখানে। কালকে ভোরবেলা 4টার সময় উঠতে হবে, কারণ 5টার সময় ড্রাইভার বলেছে যে একদম রেডি হয়ে থাকতে, কালকে গুরুদম্বার লেকের জন্য বেরোবো। আর লাইট ওই খুব কম রুমে, খুব সমস্যা ব্লগিং করতে। তো ঠিক আছে, যাই এখন খাবার ওখানে গিয়ে দেখাচ্ছি কী খাবার আছে, খাই, খেয়ে আবার এসে শুয়ে পড়তে হবে তাড়াতাড়ি। সো খাবার এখানে চলে এসছে। এখানে রাইস আছে, ডাল আছে, আলু ভুজিয়া আছে, আর চিকেন আছে, আর এখানে লঙ্কা, পেঁয়াজ, আচার আছে। তো ঠিক আছে, আমি চিকেন আর ভাতটাই নেবো, আর কিছু নেবো না। তো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি নিচ্ছি। সো এখন চিকেন নিয়ে নিচ্ছি, এখানে 2 পিস চিকেন রয়েছে, আর রাইস, আর একটু আচার, আর এই নিয়ে নিয়েছি। তো খেয়ে বলছি। সো দেখি একগাল নিয়ে নিই খাবার, একটু আচার দিয়ে, একটু পেঁয়াজ আর একটু মাংস দিয়ে দেখি। ছোটো ছোটো 3 পিস মাংস দিয়েছি এখানে। মোটামুটি অ্যাভারেজ খেতে, ঠিক আছে, মানে একদম পাতলা জলের মতনই ঝোল, এতে বেশি এক্সপেক্ট করি না। 3 পিস ছোটো ছোটো মাংস দিয়েছে। প্রাইস আনলিমিটেড নিতে পারবো, রুটির কোনো অপশান নেই এখানে। মানে 120 টাকার প্যাকেট দিয়ে রুটি কিনতে হবে, এই রুটি খেতে যাই শুধু। এই খাবারটা যা দিয়েছে কমপ্লিট করি, কাল সকালে আবার ভোরবেলা 4টের সময় উঠতে হবে প্রায়। তো খেয়ে কমপ্লিট করি, তারপর আপনাকে বলছি। সো খেয়ে বেরিয়ে গেলাম। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি বাজে। এখন শুয়ে পড়বো, আর বেশিক্ষণ এই ভিডিওটাকে বড় করবো না। অনেকক্ষণ সকালে প্রচুর জার্কিং হয়েছে, সারাদিন আজকে জার্নি হয়েছে ভিডিওতে। সো ঠিক আছে, আজকের জন্য এতটাই। তো আবার নেক্সট ভিডিও কালকে স্টার্ট করবো সকালবেলায়। কালকের ভিডিওটা আরও ভালো, পুরো আইস কালকে আই থিঙ্ক দেখা যাবে। ব্ল্যাক রকে যাবো, আইসটা পুরো দেখা হবে কালকে। সো কালকের ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো টাটা। আর এতক্ষণ যদি ভিডিও দেখে থাকো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও ভিডিওটাকে, শেয়ার করে দিও ভিডিওটাকে। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।